ভ্যাকসিনেশন সেন্টারে দেখুন এখানে ভ্যাকসিনেশন চলছে। এই সেন্টারটাতে ভ্যাকসিনেটার কম আছে, অনেক প্রেশার কম আছে। তো এখন যেহেতু একেবারে লাস্ট আওয়ার আজকে, আমি ভিজিট করতে করতে এই লাস্ট সেন্টারটাতে এলাম। তো এখানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তো এবার বেরোই। খোরদামেনা হাই স্কুল, স্কুল বন্ধ আছে, এখানে সেন্টারটাই হয়েছে শুধুমাত্র। টাটা, আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি।